আসসালামু আলাইকুম সবাইকে লিটুর বার্ড চ্যানেলে স্বাগতম। আজ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি অনেক দিন পর। আজকের ভিডিওটি তাদের জন্য খুব উপকারী হবে যারা নতুন পাখি পালতে চাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে দিবেন যেন যখনই আমি নতুন কোনো ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। যারা একেবারেই নতুনভাবে পাখি পালতে চাচ্ছেন, তারা জানেন না পাখি সম্পর্কে কিছু, তারা কিভাবে কোন পাখি সিলেক্ট করবেন, কোন পাখি দিয়ে শুরু করবেন, এই সমস্যা সবারই থাকে। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের যে পাখি, এগুলোকে বলে লাভবার্ড, আর নিচে এগুলোকে বলে ককাটেল। আপনারা যদি একেবারেই নতুন হয়ে থাকেন, ভিডিওটি যদি লক্ষ্য করে দেখতে পাকেন, এই পাখিগুলোকে বলে বাজরিগার পাখি। এগুলোর দামও খুব বেশি না। আপনারা যদি নতুন একেবারে পাখি পালতে চান, এই পাখি দিয়ে শুরু করবেন। শুধু বাজার থেকে এই পাখিগুলো কিনে নিয়ে আসবেন আর পাখির দোকানে গিয়েই বললেই হবে এই পাখিদের খাবার কি, ওদের যে সিড মিক্স আছে সেগুলো দেবে। তো এই পাখিগুলো দিয়ে যদি আপনারা শুরু করেন, তাহলে আপনারা পাখি সম্পর্কে সব কিছুই জানতে পারবেন। তারপর আস্তে আস্তে আপনারা অন্য পাখি পালা শুরু করবেন। আমিও কিন্তু প্রথমে বাজিগর পাখি দিয়ে শুরু করেছিলাম, তারপরে এই লাভবার্ডে চলে গেছি। বাজিগর পাখি দিয়ে শুরু করলে হবে কি, প্রথমে আপনারা যদি এই বাজিগর পাখি দিয়ে শুরু করেন, তাহলে এই পাখিগুলো পালা খুবই সহজ। আর যদি অ্যাডাল্ট হয়ে যায় পালতে পালতে, সেক্ষেত্রে হবে কি, এরা কলসি দিয়ে দিলেই বাচ্চা দিবে। আপনারা যখন এই বাজিগর পাখি পালতে পালতে আপনাদের একটা অভ্যাস হয়ে যাবে, তখন আপনারা অন্য পাখিতে মুভ করেন। আমি কিন্তু শুরুতে 2 জোড়া বাজিগর পাখি দিয়ে শুরু করেছিলাম, তারপরে লাভবার্ড, ককাটেল আর অন্যান্য পাখির প্রতি আমার ইন্টারেস্ট জাগে। তো আপনারা যারা নতুন একেবারে পাখি পালতে চাচ্ছেন, তারা পাখির দোকানে গিয়ে বাজিগর পাখি দিয়েই পাখি পালা শুরু করেন। একেবারেই নতুন তারা যা বাজিগর পাখি চিনেন না, আমি ভিডিওতে যে পাখিগুলো দেখাচ্ছি এগুলো বাজিগর পাখি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।